এ ভাই কি সামনে কর এই যে কাম সমস্যা আমাদের কি আমাদের গাড়িতে ধ্যান করতে ভাই কি সামনে এসে যাইতে চায় না কে জায়গা রাখি হইছে আমাদের তো একটু যাইতে চাইতেছি দেখেন আপনার স্ত্রী আমি কি দেখমু দেখেন ভাই আপনার স্ত্রী আপনি বুঝাই নিতে পারেন না যাচ্ছে না তো আমার সাথে কে যাইতেছে না কে জায়গা রাখি হইছে কি রাগারি হইছে সংসার আপনার আপনার লগে কি রাগারি হইছে আপনি এরকম কইরা ধান খেতে চিরা শুয়ে আছেন কে হ্যাঁ উড়েন উড়েন আসেন এদিকে আসেন কি হয়েছে बारह महीने में 12 तरीके से तुझको प्यार जताऊंगा